হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এন্ড নিউ ভিডিও। আজকে কিন্তু আমরা আরেকটা ইঞ্জিন বিক্রি করে ফেলেছি, সিডি ফুল কমপ্লিট সেট। ইঞ্জিনের কালারটা কিন্তু ফ্রেশ আছে। এটা কিন্তু ফুল কমপ্লিট সেট বিক্রি করছি 10,500 টাকা। এটা বিক্রি করছি আমরা চুয়াডাঙ্গা জেলায়, চুয়াডাঙ্গা সদরেই। আপনাদের যদি যে কোনো ইঞ্জিন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা ফোনে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন আপনারা। দেখতেছেন গাইস, এটা কিন্তু ভাইয়া কিন্তু আমাকে 3,000 টাকা অ্যাডভান্স করছে। তাই 3,000 টাকা জমা দিয়ে 7,500 টাকা কন্ডিশনের মাধ্যমে দিবে আমাদেরকে। দেখেন গাইস, এখন কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা তুলে ফেলেছি গাড়িতে। এখন আমরা যাব হচ্ছে কুরিয়ার সার্ভিসে, তারপর গিয়ে মালটা বুকিং দিয়ে আসবো। দেখতেছেন গাইস, আর ইঞ্জিনটা কিন্তু ভালোভাবে চালিয়ে দেখে দিছি ইঞ্জিনটাতে কোনো সমস্যা আছে কিনা, কারণ মালটা অনেক দূরে যাচ্ছে। আর দেখেন গাইস, এখন কিন্তু কুরিয়ার সার্ভিসে রেখে